দ্রৌপদীর সহিত কীচকের সাক্ষাৎ ও মিলন বাঞ্ছা। জিজ্ঞাসেন জন্মেজয়, কহ মুনিবর, অতঃপর কি করেন পঞ্চ সহোদর? মুনি বলে, অবধান কর কুরুনাথ, একাদশ মাস গত হইল অজ্ঞাত। সুদেষ্ণার সেবা কৃষ্ণা করে অনুক্ষণ, হেন মতে দেখো তথা দৈবের ঘটন। কীচক নামেতে ছিল রাজ সেনাপতি, একদিন দ্রৌপদীরে দেখিল দুর্মতি। দৃষ্টিমাত্র কামবানে হইল পীড়িত, দ্রৌপদীর নিকটে হইল উপনীত। বলিতে লাগিল অতি মধুর বচনে, হেরো অবধান কর পূর্ণচন্দ্রাননে। অনিন্দিত তব অঙ্গ অনঙ্গ মোহিনী, নিরূপম রূপ তব প্রথম যৌবনী। হেথায় আছো কভু আমি নাহি জানি, এরূপ যৌবন কেন নষ্ট কর ধ্বনি। তোমার অঙ্গের শোভা সুরমনোলোভা, এসব ভূষণ কি তোমার অঙ্গে শোভা? দেখিয়া তোমারে মন মজিল আমার, কামবানে দহে প্রাণ করহ উদ্ধার। গৃহ দ্বারা পুত্র মম যত ধনজন, সব ত্যাজি লইলাম তোমার শরণ। সহস্র সহস্র মম আছে নারীগণ, দাসী হয়ে সেবিবেক তোমার চরণ। রত্ন অলঙ্কার যত লোকে মনোহর, যথা ইচ্ছা ভূষণ করহ কলেবর। রতন মন্দিরে শয্যা রত্ন সিংহাসন, রত্ন আভরণ পর শুনহ বচন। সকলের উপর হইবা ঠাকুরানী, যদি না করিবা না রাখিবা মম বাণী। এখনই ত্যাজিব প্রাণ তোমা বিদ্যমান, এই দেখো হইয়াছে কণ্ঠাগত প্রাণ। কীচকের বাক্য শুনি কম্পে কলে বর, ধর্মের সরিয়া দেবী করিল উত্তর। শৈরিন্দ্রী আমার জাতি বিভৎস রূপিণী, আমার এ মতো কভু না শোভে কাহিনী। এ সকল কহ নিজ কুলভার্যা গণে, বংশবৃদ্ধি হবে যাতে থাকিবা কল্যাণে। পরদারে মন কইলে না হয় মঙ্গল, জীবন্তে অখ্যাতি ঘোষে পৃথিবী মণ্ডল। যতেক সুকৃতি তার সব নষ্ট হয়, পরশ করিতে মাত্র হয় আয়ুক্ষয়। পুত্র দ্বারা শোকে কষ্ট দরিদ্র লক্ষণ, অল্পকালে দণ্ড তারে করো সমন। সকল বিনাশ হয় পর দ্বারা প্রীতে, প্রভু ত্রাণ নাহি তার নরক হইতে। পর দ্বারা আমি তাহা জানহ আপনে, পাপ দৃষ্টি আমারে করিলে কি কারণে। গন্ধর্ব আমার প্রতি যদ্যপি দেখিবে, কুটুম্ব সহিত তোরে নিমেষে মারিবে। পঞ্চ গন্ধর্বের আমি করি যে সেবন, অনুক্ষণ রাখে মোরে সেই পঞ্চজন। কাল রাত্রি প্রভাত হইল আজি তোরে, এই হেন দুষ্ট ভাষা কহিস আমারে। তুমি যে এমন ভাষা আমারে কহিলে, রবি সুত কিঙ্কর ধরিল তোর চুলে। সুবুদ্ধি পণ্ডিত যেই জ্ঞানবন্ত জন, পরস্ত্রী দেখিলে হেট করো এ বদন। দ্রৌপদীর বাক্য শুনি কীচক দুঃখিত, কামবানা ঘাটে হয়ে অত্যন্ত পীড়িত। কীচক ভগিনী হন বিরাটের রানী, তার স্থানে কহে গিয়া সবিনয় বাণী। অচেতন অঙ্গ প্রায় সঘনে নিঃশ্বাস, কহিতে না পারে কহে অর্ধ অর্ধ ভাস। ভগিনীরে যে বাক্য কহিতে না জুয়ায়, কামে হত চিত্ত হয়ে লজ্জা নাহি পায়। ভগিনী দেখো মম বাহিরায় প্রাণ, যদি মোরে চাহ শীঘ্র করো পরিত্রাণ। শৈরেন্দ্রে আছয়ে যেই তোমার সদনে, তাহারে আমায় দেহ তুমি এই ক্ষণে। না দিলে সদর হত্যা হইবে তোমার, এখনই ত্যাজিব প্রাণ তোমার গোচর। মধুর বলিয়া তো সে বিরাটের রানী, কেন হেন কহ ভাই অনুচিত বাণী। দাসী ছাড় লাগি কেন ত্যাজিবে জীবন, বিবার হইলে আমি দিতাম এখন। অভয় দিয়াছি আমি লয়েছে শরণ, দুষ্টমতি নহে সেই বুঝিয়াছি মন। চক্ষু মেলি নাহি চাহে পুরুষের পানে, তব ভার্যা হইতে তারে বলিব কেমনে। আছো গন্ধর্ব পঞ্চ তাহার রক্ষণ, শান্ত হও তেজ ভাই শৈরিন্দ্রিতে মন। কীচক বলিল, শুনো গন্ধর্ব কি ছাড়, কাহার শক্তি হয় অগ্রেতে আমার।
পঞ্চ গন্ধর্বেতে রক্ষা করে বলি কয়, সহস্র গন্ধর্ব হইলে নাহি করি ভয়। নষ্টা স্ত্রী প্রকৃতি যাহা নাহি জানো তুমি, দুষ্টা স্ত্রীলোকের ঠাঁই শুনিয়াছি আমি। ভ্রাতৃ কিংবা পুত্র হোক একান্তে পাইলে, বিহার করিতে ইচ্ছা হয় জানি ভালে। মুখেতে সতীত্ব কহে অন্তরেতে আন, সেই মতো শৈরিন্দ্রিরে কর অনুমান। যদি মোরে চাহ তবে বলো শীঘ্র গতি, দাসী তারে করো ভয় সদরে অপ্রীতি। রানী বলে, যত কহ কামের বশেতে, মম বশ নহে সেই কহিব কি মতে। শৈরিন্দ্রী লইতে নিজ মরণ ইচ্ছিলে, এই হেন দুষ্কর্মে ভগিনী নিয়োজিলে। নিশ্চয় নিকট মৃত্যু দেখি যে তোমার, যাও শীঘ্র পাঠাইব করিয়া প্রকার। ভক্ষ ভোজ্য সামগ্রী রাখিবে গিয়া ঘরে, শৈরিন্দ্রী পাঠাইব সুধা আনিবার তরে। শান্তি কথা সব তারে কহিবে প্রথম, শান্তিতে ভজিলে হয় সকল উত্তম। এত শুনি শীঘ্র গৃহে করিল গমন, যা বলিল ভগ্নী তাহা করিল তখন। তবে কতক্ষণে বিরাটের পাট রানী, শৈরিন্দ্রী ডাকিয়া কহে সুমধুর বাণী। ক্রীড়ায় ছিলাম আমি তৃষ্ণায় পীড়িত, ভ্রাতৃগৃহ হইতে সুধা আনহ তরিত। সুদেষ্ণার বাক্য শুনি যেন বজ্রাঘাত, ভয়েতে কম্প এ কৃষ্ণা যেন রম্ভাপাত। কৃষ্ণা বলে, সুতপুত্র নির্লজ্জ দুর্মতি, তার ঠাই যেতে মোরে না বলো সতী। প্রথমে তোমার স্থানে কহেছি সময়, রাখিলা আপন গৃহে করিয়া অভয়। আপন বচন দেবী করহ পালন, সুধা আনিবারে তথা যাক অন্যজন। আর কোন কর্মে আজ্ঞা কর রাজ সুতা, অকর্তব্য হলে তাহা করিব সর্বথা। শুনিয়া সুদেষ্ণা কহে ক্রোধে আরবার, প্রেষিনী লোকের কেন এত অহংকার। যথায় পাঠাবো তথা করিবে গমন, বিশেষে বিশ্বস্ত তুমি বলি সে কারণ। যাও শীঘ্র গতি সুধা আনহ তরিতে, এত বলি সুধা পাত্র তুলি দিল হাতে। এত শুনি দ্রৌপদীর চক্ষে বহে নীর, করজোড়ে প্রণমিল দেবতা মিহির। সূর্যপানে চাহি দেবী করেন স্তবন, দুঃসহ সংকটে দেব করহ তারণ। পাণ্ডুপুত্র বিনা মম অন্যে নাহি মতি, কীচকের ঠাই মম কর অব্যাহতি। মুহূর্তেকে সূর্যের স্তব দ্রৌপদী করিল, কৃষ্ণা রাখিবারে দেব রক্ষীগণ দিল। কৃষ্ণাতে সমর্থ যেন না হয় কীচক, অলক্ষিতে যাহ সঙ্গে রাক্ষস রক্ষক। দুঃখেতে আবৃতা যায় দ্রুপদ নন্দিনী, ব্যাঘ্র স্থানে যেতে যেন ডরায় হরিণী। দূর হইতে কীচক দেখিল দ্রৌপদীরে, প্রাসাদ হইতে ভূমে নামিল সত্তরে। সমুদ্র তরিতে যেন পাইল তরণী, কৃষ্ণারে চাহিয়া বলে সুমধুর বাণী। আজি সুপ্রভাত মম হইল রজনী, এই মোরে কৃপা করি আইলে আপনি। এই গৃহ ধন জন সকলই তোমার, দিব্য বস্ত্র পর তুমি দিব্য অলঙ্কার। কৃষ্ণা বলে, তোমার ভগিনী পিপাসিতা, সুধা দেহ লয়ে আমি যাইব তরিতা। কীচক বলিল, কেন বলহ এমন, তোমার আজ্ঞায় সুধা লবে অন্যজন। কষ্ট গেল শুভ তব হইল এখন, সহস্র সহস্র দাসী সেবিবে চরণ। আসি বৈশ তুমি এই রত্ন সিংহাসনে, এত বলি ধরিতে চলিল সেই ক্ষণে। কীচকের দুষ্টাচার দেখিয়া পার্শ্বতী, ভূমিতে ফেলিয়া পাত্র ধায় শীঘ্র গতি। অন্তঃপুরে গেলে দুষ্ট পরিবেক বল, ভাবিয়া চলিল দেবী রাজসভা স্থল। পিছে গড়াইয়া যায় কীচক দুর্মতি, ক্রোধে সভা মধ্যে চুলে ধরি মারে লাথি। সূর্য অনুচর সেই অলক্ষিতে ছিল, কীচকে ধরিয়া বলে ভূমেতে ফেলিল। মূল কাটা গেল যেন বৃক্ষ পরে তলে, অচেতন হইয়া পড়িল ভূমি তলে। রাজা সহ পাত্র মিত্র বসিয়া সভায়, সভে দেখে দ্রৌপদীরে প্রহারিল পায়।
সভায় বসিয়া ছিল বীর বৃকোদর, দুই চক্ষু রক্তবর্ণ কম্পিত অধর। জ্বলন্ত অনলে যেন ঘৃত দিল ঢালি, দেখিল যে অপমান পাইল পাঞ্চালি। নয়ন যুগল অগ্নিকণা বাহিরায়, দুপাটি দশন চাপি উঠিল সভায়। সম্মুখে আছিল বৃক্ষ লইবারে যায়, অনুমতি পাইতে ধর্মের পানে চায়। অঙ্গুলি নাড়িয়া ধর্ম চক্ষুতে চাপিল, অধমুখ হয়ে ভীম সভাতে বসিল। স্বামী সব বসিয়া দেখেন চারিপাশে, উচ্চস্বরে কান্দে কৃষ্ণা কহে অর্ধভাষে। ধর্মাসনে বসিয়াছ মৎস্যের ঈশ্বর, বিনা অপরাধে মোড়ে মারিল বর্বর। দাসীরে মারিতে নারে রাজার সভায়, তোমা বিদ্যমানে মোড়ে প্রহারিল পায়। দুষ্ট লোকে রাজা দণ্ড নাহি করে যদি, তবে অল্পকালে তারে দণ্ড দেন বিধি। অনাথা দেখিয়া মোড়ে দুষ্ট দুরাশয়, চুলে ধরি মারিলে নাহি ধর্ম ভয়। ন্যায় মতো রাজা যদি পালে প্রজাগণ, বহুকাল বৈশে সেই ইন্দ্রের ভুবন। ন্যায় না করিয়া যদি উপরোধ করে, অধমুখ হয়ে পড়ে নরক দুস্তরে। জয়দ্রথ ভয় হইতে করিলা উদ্ধার, জটাসুর মারিয়া করিলা প্রতিকার। এখন কীচক ভয়ে কর পরিত্রাণ, তোমা বিনা রাখে এতে নাহি কোনো জন। যুধিষ্ঠির আজ্ঞা হেতু বিচারিছ চিতে, আজ্ঞা করেছেন তিনি কীচকে দণ্ডিতে। তখনই বিদিত হইত পূর্ণ সভা মাঝ, ধর্ম ভয় করিয়া ক্ষমিলা মহারাজ। এত শুনি চিন্তি ভীম বলিলা বচন, না করো ক্রন্দন দেবী স্থির করো মন। এত বলি ক্রোধে ভীম অরুণ নয়ন, মারিব কীচকে আমি বলিনু বচন। সময় করিবা এক কিন্তু তার সনে, উপায়ে মারিব যেন কেহ নাহি জানে। আজিকার মতো তুমি যাহ নিজালয়, কালী প্রাতে তার সঙ্গে করিও সময়। নৃত্যশালে যথা কন্যাগণ নৃত্য শিখে, রজনীতে শূন্য তথা কেহ নাহি থাকে। তথায় নির্বন্ধ করো শয্যা করিবারে, সেই ঘরে পাপিষ্ঠ পাঠাবো জমপুরে। ভীমের প্রতিজ্ঞা শুনি সম্বরী ক্রন্দন, নয়ন মুছিয়া কৃষ্ণা করিল গমন। রজনী প্রভাত হইল কীচক উঠিল, যথা রাজগৃহে কৃষ্ণা দ্রুতগতি গেল। দ্রৌপদীর প্রতি তবে দম্ভ করি বলে, ধাইয়া যে গেলে তুমি রাজসভা স্থলে। রাজবিদ্যমানে তোরে প্রহারিনু লাথি, কি করিল আমার বিরাট নরপতি। মম বাহ বলে রাজ্য ভুঞ্জে নরপতি, কি করিতে পারে মোরে কাহার শক্তি। ভজহ শৈরেন্দ্রী মোরে ক্ষম দোষ মোর, এই দেখো দন্তে তৃণ দাস হইনু তোর। কৃষ্ণা বলিলেন, বশ হইলাম আমি, কিন্তু মম আছয়ে গন্ধর্ব পঞ্চস্বামী। তাহা সবাকারে বড় ভয় হয় মনে, এমন করহ যেন কেহ নাহি জানে। নৃত্যশালা রজনীতে থাকে শূন্যাগার, তথা নিশি তব সঙ্গে করিব বিহার। এত শুনি কীচক হইল হৃষ্ট মন, শীঘ্র গতি নিজ গৃহে করিল গমন। নানা গন্ধ চন্দনাদি অঙ্গেতে লেপিল, দিব্য রত্ন অলঙ্কার অঙ্গেতে ভূষিল। শৈরেন্দ্রীর চিন্তা করি বিরহ হতাশে, ক্ষণে ক্ষণে দিনকর নিরখে আকাশে। কতক্ষণে হবে অস্ত দেব দিবাকর, পুনঃ বাহিরায় পুনঃ প্রবেশয়ে ঘর। হেথা কৃষ্ণা ভীমেরে কহিল সমাচার, নৃত্যাগারে রাত্রিতে আসিবে দুরাচার। যথোচিত ফল আজি দিবে তার প্রতি, প্রভাত না হয় যেন আজিকার রাতি। এমতে আসিয়া হইল সন্ধ্যার সময়, বৃকোদর অগ্রে চলি গেল নৃত্যালয়। অন্ধকার করি বইসে পালঙ্কের মাঝে, মৃগ মারিবারে যেন জাগে মৃগরাজে। আনন্দিত চিত্ত হয়ে কীচক চলিল, একেলা হইয়া সঙ্গে কারে না লইল। যথায় পুরুষ সিংহ আছে বৃকোদর, কীচক বসিল গিয়া পালঙ্ক উপর। কামবানা ঘাতে দুষ্ট মোহিত হইয়া, অঙ্গে হাত বুলাইয়া বলিছে হাসিয়া।
লোহা হইতে অধিক কঠিন ভীমকায়, কামানলে দগ্ধ বুঝে শৈরিন্দ্রির প্রায়। আমার মহিমা তুমি না জানো সুন্দরী, মম রূপ গুণে বশ যত নর নারী। পূর্ব ভাগ্যে শৈরিন্দ্রি পাইলে তুমি মোরে, সবারে তেজিয়া আমি ভজিনু তোমারে। ভীম বলে, বড় ভাগ্য আমার আছিল, সে কারণে তোমার স্বামী বিধি মিলাইল। তোমা মহিমা আমি না জানি পূর্বে, সে কারণে হেলা কইনু গন্ধর্বের গর্বে। কিন্তু এক তাপ মম জাগিতেছে মনে, রাজসভা মধ্যে মোরে মারিলা চরণে। বজ্রের সমান তব চরণ প্রহার, বড় ভাগ্যে প্রাণ রক্ষা হইল আমার। কমল অধিক মম কোমল শরীর, বেদনায় প্রাণ মম হতেছে বাহির। মন দুঃখে কিমতে পাইবার অতি সুখ, এত শুনে কহে তবে কীচক দুর্মুখ। ক্ষম সে সব দোষ ত্যাজ দুঃখ মন, প্রসন্ন হইয়া মোরে করহ বরণ। পদাঘাতে দুঃখ যদি আছোয়ে অন্তরে, সেই মতো পদাঘাত করহ আমারে। এত বলি কীচক মস্তক দিল পাতি, অন্তরে হাসিয়া ওঠে ভীম মহামতি। বজ্রাঘাত প্রায় ঘাড়ে প্রহারিল লাথি, তথাপিও নাহি জানে কীচক দুর্মতি। যে চরণাঘাতে ভীম গিরিচূর্ণ কইল, হিড়িম্ব কীর্মি ও বক প্রভৃতি মারিল। একে একে 3 বার করিল প্রহার, তথাপিও নাহি জানে কীচক গোয়ার। ভীম বলে, আরে দুষ্ট গন্ধর্বে বিবাদ, ঘুচাইব শৈরেন্দ্রীর রমণের স্বাদ। ভীম বাক্য শুনিয়া কীচকে হইল জ্ঞান, লাফ দিয়া উঠি ধরে ব্যাঘ্রের সমান। মহাপরাক্রম হয় কীচক দুর্জয়, 10 ভীম হইলে তার সম যুদ্ধে নয়। কৃষ্ণার ধরিয়া কেশ আয়ু হইল ক্ষীণ, বিশেষ চরণাঘাতে বল হইল হীন। তথাপিও বিক্রমে ভীমের নহে উনো, পদাঘাতে দৃঢ় মুষ্টি হানে পুনঃ পুনঃ। আচর কামড় মুন্ডে মুন্ডে তাড়াতাড়ি, ধরাধরি করি ভ্রমে যায় গড়াগড়ি। কখনো উপরে ভীম কখনো কীচকে, শনিতে জর্জর অঙ্গ পদাঘাত নখে। নিঃশব্দেতে দোহে যুদ্ধ ঘরের ভিতর, এই মতো যুদ্ধ হইল তৃতীয় প্রহর। 49 বায়ু তেজ বায়ুরত নয়, বহুমত করিলা কীচক নহে ক্ষয়। পুনঃ পুনঃ উঠে দোহে করয়ে প্রহার, চরণের ঘাতে ক্ষিতি হইল বিদার। বসন্ত সময় যেন হস্তিনী কারণ, পর্বত উপরে 2 হস্তি করে রণ। ক্রোধে অগ্নিবৎ জলে বায়ুর নন্দন, কীচকে ফেলিয়া বুকে করিল আসন। দ্রৌপদীর অপমান হৃদয়েতে জাগে, সিংহ যেন চাপিয়া ধরিল মত্ত মৃগে। আরে দুষ্ট দুরাচার কীচক দুর্মতি, এই মুখে ইচ্ছিলি শৈরন্ধ্রী সহরতি। এত বলি বদনে প্রহারে বজ্র মুষ্টি, ভাঙ্গিয়া ফেলিল তার দন্ত 2 পাটি। এই চক্ষে শৈরেন্দ্রী করিলি নিরীক্ষণ, বজ্র নখে উপাড়িয়া ফেলিল নয়ন। খণ্ডকোষ ধরিয়া মারিল তাহে লাথি, সেই ঘাতে প্রাণ ছাড়ে কীচক দুর্মতি। হস্তপদ শির তার সব চূর্ণ কইল, কচ্ছপের প্রায় করি অঙ্গে পুরাইল। মাংসপিণ্ড বধ করি কুষ্মাণ্ড আকার, কৃষ্ণারে ডাকিয়া বলে পবন কুমার। অগ্নিজালি দেখো এবে যাজ্ঞসেনী সতী, তোমা হিংসী কীচকের এতে দুর্গতি। অপরাধ মত দণ্ড পাইল দুর্মতি, যে তোমার অপরাধী তার এই গতি। এত বলি বৃকোদর করিল গমন, রন্ধনশালায় যথা শয়ন আসন। স্নান করি অঙ্গে দিল সুগন্ধি চন্দন, যুদ্ধ শ্রান্ত হয়ে বীর করিল শয়ন। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে ভব ভয় তরি।